আচ্ছা চলো আজকে আমরা করব ইন্টারফারেন্স অফ ওয়েভ। আচ্ছা কেউ ডিজে বক্সের পেছনে নেচেছিস? আচ্ছা ডিজে বক্সের পেছনে কি নাচতে নাচতে আমরা এমন কোনো জায়গা পেয়েছি যেখানে কি আওয়াজ শোনা যায় না? খেয়াল করেছিস কখনো? এমনি ডিজে বক্সে খুব জোরে আওয়াজ হচ্ছে, দূর থেকে তো বিশাল জোরে শোনাচ্ছে, হ্যাঁ, কিন্তু সামনে যারা নাচে আওয়াজ সব জায়গাতেই আছে, কিন্তু কোনো এক জায়গায় গিয়ে মনে হচ্ছে আওয়াজটা কেন এত আস্তে কেন শোনাচ্ছে এখানে? হয়েছে? আচ্ছা দেখ, আমরা কি হয় অনেক সময় মনে কর এখানে একটা সোর্স আছে, ওকে, আর এখানে একটা সোর্স আছে। কটা সোর্স আছে? দুটো সোর্স আছে। সাপোজ দুটো সোর্সই সেম সোর্স, মানে আমি একই দুখানা স্পিকার কিনেছি, একই কোম্পানির সোনিরই দুটো স্পিকার কিনেছি, সেম স্পিকার কিনেছি, একটা স্পিকার এখানে বসিয়ে দিয়েছি, একটা স্পিকার এখানে বসিয়ে দিয়েছি, রাইট? হয়েছে? এবার দুটোতেই আমি সেম গান চালিয়েছি, একই সাথে একই মোমেন্টে একই গান বাজছে, একই তার দিয়ে জুড়ে দিয়েছি, কেমন? হ্যাঁ, সেম গান বাজছে। তাহলে ধর একটা মোমেন্টে আমি আমার কানটাকে এখানে রাখলাম, একটা মোমেন্টে এখানে, একটা মোমেন্টে মাঝখানে, এখানে, ঠিক আছে? আমার কানটাকে বিভিন্ন জায়গায় রাখলাম। কি হবে জানিস তো? আমি দেখতে পাবো, হ্যাঁ, মাঝখানটা যখন দাঁড়িয়ে শুনছি তখন শুনতে পাবো যে আচ্ছা আওয়াজটা আমার খুব জোরে শোনাচ্ছে, ওকে, এখানটায় লাউড শোনাবে, উপর দিকে অ্যারো মানে বোঝাতে চাইছি লাউড শোনাবে, ওকে। যে এখান থেকে সরে এসে এই জায়গাটায় চলে এলাম, দেখা গেল এখানে কোনো আওয়াজ শুনতেই পেলাম না। গান কিন্তু হচ্ছে, ভালো করে বুঝবে কি বললাম, গান কিন্তু হচ্ছে, কিন্তু তুমি শুনতে পাবে না। ইজ দ্যাট ক্লিয়ার? গান হচ্ছে বাট তুমি শুনতে পাবে না। আবার তুমি এখান থেকে কিছুটা সরে এসে তুমি এখানটা এলে, আবার তুমি এখানে জোরে শুনতে পাচ্ছ। আবার তুমি এখানটায় এলে তুমি এখানে কিছু শুনতে পাচ্ছ না। আবার তুমি এইখান থেকে এইখানটায় এলে আবার তুমি শুনতে পাচ্ছ। তার মানে যে জায়গাগুলোয় আমরা শুনতে পাচ্ছি, দেখ এরকম জায়গা, কিছু কিছু জায়গায় শুনতে পাচ্ছি না, দেখ তার গ্যাপে রয়েছে না, তাই না? তার মানে এক জায়গা যেখানে জোরে শুনতে পাচ্ছি, এক জায়গা যেখানে শুনতেই পাচ্ছি না। যেখানটায় জোরে শুনতে পাচ্ছি সেই জায়গাটাকে বলে কনস্ট্রাকটিভ ইন্টারফারেন্স। কি বলে? গুড, লিখে নাও, কনস্ট্রাকটিভ ইন্টারফারেন্স, ওকে। যেখানটা শুনতে পাবো না, তাহলে এইটা কনস্ট্রাকটিভ, এটা কনস্ট্রাকটিভ, এটা কনস্ট্রাকটিভ, এই তিনটে কনস্ট্রাকটিভ। আর যেখানটা শুনতে পাবো না, যেমন এটা, এই জায়গাগুলো শুনতে পাবো না, তাহলে এটা কি ইন্টারফারেন্স হবে বলতো? ডিস্ট্রাকটিভ। ভেরি গুড, এটা হবে ডিস্ট্রাকটিভ ইন্টারফারেন্স। আচ্ছা তাহলে এইটা হতে গেলে দুটো জিনিস আমি আগেই বললাম। কি বলতো দুটো জিনিস আমি আগে বললাম। কি দুটো জিনিস বলতো? যে দুটো স্পিকার সেম কোয়ালিটির, সেম স্পিকার, দুটো স্পিকারে সেম গান বাজাচ্ছি। আচ্ছা এরকম কিন্তু নয় যে এই স্পিকারটায় বেশি জোরে আওয়াজ হচ্ছে, এই স্পিকারটায় কম জোরে আওয়াজ হচ্ছে। হ্যাঁ, সব সেম, ভলিউম সেম, অ্যাম্পলিটিউড সেম, ইন্টেন্সিটি সেম, সব সেম, একদমই সেম। এটাতেও যা হচ্ছে এটাতে তাই হচ্ছে। মনে কর দুটো স্পিকারকে একটা টেপ রেকর্ডারের সাথে লাগিয়ে দিয়েছি, কি হবে? তাহলে দুটো দিয়ে সেম আওয়াজ হবে, রাইট? তাহলে আমি দেখতে পাবো কোনো জায়গায় শুনতে পাচ্ছি, কোনো জায়গায় শুনতে পাচ্ছি না। এই যে ঘটনাটা, যে যেখানে এমন একটা ইভেন্ট ঘটে যার জন্য কোনো জায়গায় আওয়াজ থাকা সত্ত্বেও আমি শুনতে পাই না, এটাকেই বলে ইন্টারফারেন্স। বোঝা গেল? তার মানে কি, আমি যদি ধরছি, আমি যদি এই দুটো জায়গায় গান বাজছে, আমি এরকম করে হেঁটে যাচ্ছি, তাহলে আমি কি দেখবো? যে আমি এরকম করে হেঁটে যাচ্ছি, আমি কি শুনবো? যে আমি শুনবো তোর গান হচ্ছে, সাপোজ গানই তো মনে পড়ছে না, হ্যাঁ এই কি একটা গান মনে পড়ছে না। আচ্ছা চল, হ্যাঁ না, টুম্পা, যাই হোক, মানে কিছু একটা গান চলছে, একটা গানও মনে পড়ছে না কেন? আচ্ছা জনগণ মনে, চলো ওটাই মনে আছে। আচ্ছা মনে পড়ছে না তো কি করবো, ওটা তো গাওয়াও যাবে না। আচ্ছা হ্যাঁ, ছোটবেলায় শুনতাম, ফুলে ঢোলে ঢোলে। তাহলে আমি এখান থেকে যাচ্ছি, দেখো শুনবে, ফুলে ঢোলে ঢোল, বুঝতে পেরেছিস? আবার শোন, ফুলে ডোলে বয়, বুঝতে পেরেছিস? তুই ঠিক এরকম শুনবি। তা যে জায়গাগুলো শুনতে পেলি সেগুলো হচ্ছে কনস্ট্রাকটিভ ইন্টারফারেন্স, আর যেগুলো শুনতে পেলি না সেগুলো ডিস্ট্রাকটিভ ইন্টারফারেন্স। ক্লিয়ার হয়েছে? হ্যাঁ।
তাহলে তোমাদের কাছে এইটুকু ক্লিয়ার হয়ে গেছে যে কেন কিছু জায়গায় আমরা শুনতে পারি, কিছু জায়গায় শুনতে আমরা পারি না। আচ্ছা, প্রথমেই বলেছি দুটো অ্যাবসলিউটলি সেম, বলেছি না? অ্যামপ্লিটিউডের ডিফারেন্স না হলে পারফেক্ট তুমি অন্ধকার শুনবে, মানে কোনো আওয়াজই শুনতে পাবে না। যদি অ্যামপ্লিটিউড দুটোর আনইভেন হয়, সাপোজ এটা একটু জোরে আওয়াজ হচ্ছে, এটা একটু কম আওয়াজ হচ্ছে, হতেই পারে, তাহলে এখানে যেমন পুরোপুরি শোনা যাচ্ছিল না, যেমন ওখানে হচ্ছিল, দেখেছিলিস প্রায় শোনাই যাচ্ছিল না, প্রায় অফ হয়ে গেছিলো, রাইট? যদি এই দুটোর মধ্যে অ্যামপ্লিটিউডের ভেরিয়েশন থাকে, যে কোনোটা একটু বেশি অ্যামপ্লিটিউড মানে বেশি লাউড বাজছে, কোনোটা একটু কম অ্যামপ্লিটিউড মানে কম লাউড বাজছে, যদি এইরকম ভেরিয়েশন থাকে, তাহলে আবার এখানে পুরোপুরি ডিস্ট্রাকটিভ আমরা শুনতে পাবো না, মানে একদম জিরো হয়ে যাবে, কোনো আওয়াজই শুনতে পাচ্ছি না, অমনটা হবে না। পরিষ্কার হলো? ভিডিওটা আমি লিঙ্কটা দিয়ে দেবো, বাড়িতে একবার দেখো। আচ্ছা, এখান থেকে আজকে আমরা একটু সোর্সগুলোর ব্যাপারে জানবো। মনে করো আমি সোর্স ওয়ানের ব্যাপারে কথা বলছি, সাপোজ দিস ইজ সোর্স ওয়ান, প্রত্যেকে লিখবে সোর্স ওয়ান। সোর্স ওয়ানে কি আছে? ধরো এরকম একটা ওয়েভ আছে, ওকে, এটা হচ্ছে সোর্স ওয়ান। সোর্স টু যদি নীল দিয়ে করি, সোর্স টু আমার ইন্টারফারেন্স সব থেকে ভালো হবে, আমার ইন্টারফারেন্স সব থেকে ভালো হবে যদি এর অ্যামপ্লিটিউড দুটো সেম হয়, কিন্তু যদি সেম নাও হয় তবু ইন্টারফারেন্স আমরা দেখতে পারবো যদি ব্যাপারটা ঠিক এইরকম হয়। আচ্ছা, একটা জিনিস জিজ্ঞেস করব, যে এই যে ওয়েভ ফর্মটা আমরা এঁকেছি এখানে, কার অ্যামপ্লিটিউড বলতো? ওয়েভ সোর্স ওয়ান না সোর্স টু, কার বেশি অ্যামপ্লিটিউড? সোর্স টু। মনে কর সোর্স টু এর অ্যামপ্লিটিউডটাকে আমরা A2 ধরলাম, সোর্স ওয়ানের অ্যামপ্লিটিউডটাকে আমরা A1 ধরলাম, রাইট? তাহলে এখান থেকে এক্সপ্রেশন লিখতে পারি যে সোর্স ওয়ানের ক্ষেত্রে যদি Y1 ধরি কোনো একটা পার্টিকুলার ডিসপ্লেসমেন্ট, তাহলে A1 সাইন অফ ওমেগা টি মাইনাস kx লিখতে পারি, A1 সাইন ওমেগা টি মাইনাস kx লিখতে পারি। আচ্ছা, সোর্স টুকে লিখতে পারি একইভাবে A2 সাইন অফ ওমেগা টি মাইনাস kx। দেখো কোনো ভুল থাকলে আমাকে বলবে। ক্লিয়ার? এবার এটা কেস এ, কেস বি করছি, একইভাবে সোর্স ওয়ানটাকে লিখছি। আচ্ছা, একটু টাইম পিরিয়ডটা লিখি, সুবিধা হবে। এটা হচ্ছে 0, 2, 4, 6, 8, 10, 12, ওকে? তাহলে সোর্স ওয়ানের টাইম পিরিয়ড তো 4, সোর্স টু এর টাইম পিরিয়ড কত? 4। তাহলে সোর্স ওয়ান সোর্স টু দুটোর টাইম পিরিয়ড কত? 4। আচ্ছা, চলে আসি তারপরে। মনে করো একটা সোর্স ওয়ান, দুই, 4, 6, 8, 10, ওকে? আচ্ছা, একটু কাছে হবে, এটা 10, 12। সোর্স ওয়ানটাকে অ্যাজ ইট ইজ আমি এঁকে দিলাম, ওকে? দেখো, নাও ইটস ভেরি ইম্পর্টেন্ট, কি করছি একটু বুঝতে হবে। সোর্স টুকে আমি কি এইখান থেকে শুরু করতে পারি? শুরু করতে পারি? ইজ দ্যাট ক্লিয়ার? বলতে পারবি সোর্স ওয়ানের, যেমন এখানে সোর্স ওয়ানের টাইম পিরিয়ড ছিল, এখানে সোর্স ওয়ানের টাইম পিরিয়ড ছিল 4 সেকেন্ড, সোর্স টু এর টাইম পিরিয়ডও ছিল 4 সেকেন্ড, এখানে সোর্স ওয়ানের টাইম পিরিয়ড কত? 4 সেকেন্ড। দেখ, 4, 4, 4, রাইট? তাহলে সোর্স ওয়ানের টাইম পিরিয়ড হচ্ছে 4 সেকেন্ড, সোর্স টু এর টাইম পিরিয়ড 4 সেকেন্ডই। 5 কি করে হচ্ছে ভালো করে দেখ, এর হাই ডিফারেন্স কত হবে? 4 পার করে না? দেখেছিস সেম না? এখানে কটা ওয়েভ ফর্ম হয়েছে? 1টা, 2টো, 3টে। এখানে কটা ওয়েভ ফর্ম হয়েছে? 1টা, 2টো, আর একটু গেলে 3টে হয়ে যেত, রাইট? বোঝা গেল কথাটা? ফুল লেন্থ তো একটা টাইম পিরিয়ড হয়, 2 কেন হবে? ওটা তো হাফ লেন্থ, তো ওটা তো হাফ অফ আ টাইম পিরিয়ড।
তাহলে T2 কত হচ্ছে? T2 এখানে হচ্ছে কিন্তু 4 সেকেন্ডই। আচ্ছা T1 এর এক্সপ্রেশন কি লিখতে পারি? তার আমার বেসিক এক্সপ্রেশন T1 এর এক্সপ্রেশন মানে সোর্স 1 এর এক্সপ্রেশন A1 sin of omega t minus kx লিখলাম। তাহলে নীলটার এক্সপ্রেশন কি করব? বলতে পারবি এখানে কতটুকু এগিয়ে আছে, কতটা ফেজ এগিয়ে আছে বলতে পারবি? হ্যাঁ, এগিয়ে আছে না পিছিয়ে আছে? পিছিয়ে আছে π/2, রাইট? না এগিয়ে আছে π/2? দুটো কি করে হবে? এ এখান থেকে শুরু হয়েছে, হিসাব মতো, তাই না? মানে এর 0 আর এর 0 তো শিফট করে আছে এতটা, কার 0 এগিয়ে আছে? বোঝা গেল কথাটা? তাহলে আমাকে আইদার বলতে হবে π/2 এগিয়ে আছে, আর নয়তো বলতে হবে 3π/2 পিছিয়ে আছে। বুঝতে পেরেছিস? দুটোই ঠিক। আচ্ছা তাহলে কি হলো এখানে হলো y2 ইকুয়ালস টু a2 সাইন অফ ওমেগা টি মাইনাস kx, আমি প্লাস ফাই লিখছি। ফাই কোনো একটা ফেজ, ধরো আমি এখানে পারফেক্টলি অ্যাসেস করতে পারছি না যে হ্যাঁ ঠিক আছে π/2 পিছিয়ে আছে, ভাবলাম কোনো একটা অ্যাঙ্গেল পিছিয়ে আছে ফাই। এই দুটো ওয়েভের ডিফারেন্স কি বোঝা গেছে? এইটা না বুঝতে পারলে কখনোই তুমি ইন্টারফারেন্স বুঝতে পারবে না। আগে দেখো এইটুকু ক্লিয়ার হয়েছে? না টাইম পিরিয়ড 4 হলো কারণ এই দেখ এখান থেকে এইটুকু কতটা হবে? 4 হবে না? নীলটার কথা ভাব, এখান থেকে এইটুকু, আর কালোটার কথা ভাব, এখান থেকে এইটুকু। দেখ তো একই ডিসপ্লেসমেন্ট হচ্ছে না? তা কালোটা যদি 4 করে হয়, নীলটা কত করে হবে? 4 করেই হবে। আমাদের কি কনসেপ্টটা ক্লিয়ার আছে? কনসেপ্টে কোনো প্রবলেম নেই তো? একদম পরিষ্কার, গুড। তাহলে y1 হলো a1 সাইন অফ ওমেগা টি মাইনাস kx, y2 কি হলো a2 সাইন অফ ওমেগা টি মাইনাস kx প্লাস ফাই। তার মানে এদের মধ্যে একটা ফেজের ডিফারেন্স আছে, অ্যামপ্লিটিউডের ডিফারেন্স আছে? আছে। ফ্রিকোয়েন্সি ডিফারেন্স আছে? না। কে প্রপাগেশন কনস্ট্যান্ট ল্যামডার ডিফারেন্স আছে? না। তার মানে একমাত্র কার ডিফারেন্স আছে? ফেজে। অ্যামপ্লিটিউডগুলো সেম হলে ভালো দেখা যায়, না হলে অল্প শোনা যায়, মানে না হলে অতটা পারফেক্ট আসে না। তাহলে এখানে নো চেঞ্জ ইন ফ্রিকোয়েন্সি, এটাকে আগে লেখো, নো চেঞ্জ ইন ফ্রিকোয়েন্সি, it is very important, okay? No difference বা চেঞ্জ একই হলো in frequency, okay? No change in propagation constant, no change in propagation constant মানে lambda, no change in lambda. চেঞ্জ তাহলে কিসে আছে? আমরা একটাই পয়েন্ট লিখব, চেঞ্জ ইন ফেজ। একটাই পয়েন্ট লিখবো চেঞ্জ ইন ফেজ। আচ্ছা এরকম কি হচ্ছে? এরা একদম উল্টো দিকে যাচ্ছে, এরকম হচ্ছে কি? একদম উল্টো দিকে যাচ্ছে না, সোর্স থেকে আওয়াজ বেরোচ্ছে, হ্যাঁ হালকা অ্যাঙ্গেল করে পড়তে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু একদম উল্টো দিক থেকে আসছে এরকম তো হচ্ছে না। এরকম হচ্ছে কি? হচ্ছে না। বা একটা সোর্স 1 আছে, সোর্সটা এরকম চলে গেল সামনের দিকে, দেখানে কি ওর মতো হচ্ছে না। দুটো স্টেশনারি সোর্স। কীরকম সোর্স? স্টেশনারি সোর্স। তাহলে নেক্সট পয়েন্ট যেটা দেখতে পাচ্ছি, সোর্সেস আর অ্যাট রেস্ট। ওকে, কি দেখতে পাচ্ছি? সোর্সেস আর অ্যাট রেস্ট। এটুকু বোঝা গেল। আরও অনেক কন্ডিশন আছে, সেগুলো ডিটেলসে পরে করবো, আগে বেসিক থেকে শুরু করি। এটুকু পরিষ্কার? এবার আমরা না সবসময় ইন্টারেস্টেড এই দুটো ওয়েভকে নিয়ে, এটা একটা স্পেশাল কেস। ইজ দ্যাট ক্লিয়ার? আগে আমরা একটু জেনারেল কেসটা করবো, তারপরে স্পেশাল কেসের কথা আমরা ভাববো। আচ্ছা কি হচ্ছে একটুখানি আমরা দেখব। দেখো আমরা দুটো সোর্স পেয়েছি, হ্যাঁ দুটো সোর্স পেয়েছি। এবার সোর্সটাকে নিয়ে একটু ভাবনা চিন্তা করতে হবে। না ইটস ভেরি ইম্পর্ট্যান্ট। এখান থেকে কিন্তু আমার কনসেপ্টের শুরুটা তৈরি হলো। ওকে, বি ভেরি কেয়ারফুল অ্যাবাউট ইট। এখানে একটা সোর্স আছে নাম S1, এখানে একটা সোর্স আছে নাম S2। ওকে, দেখ ডেল্টা ফাই equals to 2 pi by lambda into delta x, delta phi 2 pi by t into delta t। করেছি আমরা, এটা করেছি, ওয়েভে করেছি আমরা। এই ফর্মুলাটাকে নিয়ে ভীষণভাবে ইন্টারেস্টেড।
আচ্ছা আমার যে দুটো ইকুয়েশন ছিল, একটা ইকুয়েশন ছিল y1 ইকুয়ালস টু a1 সাইন অফ ওমেগা টি মাইনাস কে এক্স, একটা ছিল y2 ইকুয়ালস টু a2 সাইন অফ ওমেগা টি মাইনাস কে এক্স প্লাস ফাই। মনে পড়ছে? মনে পড়ছে? আচ্ছা ফাই চেঞ্জ হতে পারে যদি পাথ চেঞ্জ হয়। এনি চেঞ্জ ইন পাথ ক্যান প্রডিউস আ চেঞ্জ ইন ফাই। এখান থেকে পরিষ্কার পাথ ডিফারেন্স ফেজ ডিফারেন্সের মধ্যে রিলেশন আছে। তাহলে কি আমি এরকম বলতে পারি? নাও ঠিক এদের মিড পয়েন্ট বরাবর, মিড পয়েন্ট বরাবর ভাবো একটু, এখান থেকে একটা ওয়েভ আসছে, এখান থেকে একটা ওয়েভ আসছে, মিড পয়েন্ট বরাবর এখান থেকে একটা ওয়েভ আসছে, এখান থেকে একটা ওয়েভ আসছে। দুজন কি আলাদা ডিস্টেন্স কভার করেছে? করেনি। সেম সোর্স সেম সাউন্ড বার করছিল, তাহলে কি তারা সেম ফেজে থাকবে না? তাহলে এখানে যদি এর ফেজ হয় y1, এখানে যদি এর ফেজ হয় y1 ইকুয়ালস টু a1 সাইন অফ সাপোজ 736 ডিগ্রি, তাহলে এরটা কি হবে y2 ইকুয়ালস টু a2 সাইন অফ 736 ডিগ্রি। কেন সেটা হবে? তার কারণ দুজনের ফেজের চেঞ্জ এই জায়গায় সেম হবে, বিকজ দুজন সেম পাথকে কভার করেছে। বোঝা গেল? এখান থেকে এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা যদি সাপোজ 10 মিটার হয়, দেন এই ডিস্টেন্সটাও এক্স্যাক্টলি 10 মিটার। হ্যাঁ বল সপ্তর্ষি। আমি এখানে টোটাল ফেজ ধরেছি, ওমেগা টি মাইনাস কে এক্স প্লাস ফাই 736 ডিগ্রি ধরতেই পারি। তাহলে এর যা ফেজ চেঞ্জ হবে এরও তো সেম ফেজ চেঞ্জ হবে। একটা জিনিস বোঝ, ওমেগা টি মাইনাস কে এক্স তো একটা ভ্যালু আছে। এ যখন বেরোচ্ছে, এ তো কিছু একটা সাইন ওমেগা টি মাইনাস কে এক্স নিয়ে বেরোচ্ছে, রাইট? এও তো কিছু একটা সাইন ওমেগা টি মাইনাস কে এক্স নিয়ে, কিন্তু দুজনে তো সেম সাইন ওমেগা টি মাইনাস কে এক্স নিয়ে বেরোচ্ছে, কারণ আমি তাকে সেম সোর্স থেকে তৈরি করছি। কেন ফাই নিয়ে বেরোবে? আমি তো দুটোকে একই অডিও সিস্টেমের সাথে কানেক্ট করে দিয়েছি। এখানে একটা টেপ রেকর্ডার আছে, ওকে, আমি এর সাথে এখানে একটা তার গুঁজেছি, এর সাথে এখানে একটা তার গুঁজেছি, আলাদা কেন বেরোবে? আলাদা বেরোবে না তো, একই আওয়াজ বের করবে। এবার আমি একই আওয়াজ বের করার পরে কি করছি, তাদের মাঝখানের লাইন বরাবর একটা পয়েন্টে দেখছি। তাহলে মাঝখানের লাইন বরাবর একটা পয়েন্টে দেখলে এ যা নিয়ে বেরোলো ও তো তাই নিয়ে বেরোবে। ও যদি এইটুকু পাথ কভার করে, ও তো সেম পাথ কভার করছে, সেম পাথ কভার করলে ফেজের চেঞ্জ সেম হয়। তার মানে এরও আলটিমেট ফেজ যা হবে এরও তো আলটিমেট ফেজ তাই হবে। পাল্টাবে? পাল্টাবে না। এইটুকু কি ক্লিয়ার হয়েছে? ও শ্রেণী ক্লিয়ার হয়েছে? ফোকাস আমার দিকে থাকবে, ওকে? ক্লিয়ার হয়েছে? ইজ দ্যাট ক্লিয়ার? পরিষ্কার হয়েছে কথা? নবনীল আমার দিকে থাকবে। পরিষ্কার হয়েছে কথাটা? এবার ব্যাপারটা এরকমভাবে ভাব। নাও লেট আস মেক ইট ইন্টারেস্টিং, ওকে? এবার আমি না এর উপরে কোনো পয়েন্ট নিলাম না, আমি কি করলাম যে এখানে একটা অদ্ভুত জিনিস করলাম। একটাকে আমি লাল দিয়ে আঁকবো, যে মনে কর এইখান থেকে এরকম একটা জায়গাতেও তো সাউন্ড আসবে, রাইট? এখান থেকে এরকম একটা জায়গাতেও তো সাউন্ড আসবে, এখান থেকে এই জায়গাটাতে তো এটা থেকেও সাউন্ড আসবে, একই তো সাউন্ড আসবে, কিন্তু পাথ কে বেশি ট্রাভেল করছে? S1। আমি যদি এই জায়গাটার নাম দিই P, তাহলে কে বেশি? নিশ্চয়ই S1P গ্রেটার দ্যান S2P, তাই না? S1P গ্রেটার দ্যান S2P। তাহলে S1P এর যা ফেজ হবে S2P এর সেম ফেজ হবে না। ক্লিয়ার হলো? এখান থেকে এটুকু কি বোঝা যাচ্ছে? S1P এর যা ফেজ হবে S2P এর সেম ফেজ হবে না। সাপোজ আমি তর্কের খাতিরে ধরছি যে এর যেটা ফেজ হলো সেটা হলো সাইন অফ 360 ডিগ্রি S2 এর ফেজ, এটা S2 এর ফেজ, আর S1 এর ফেজ হলো সাইন অফ 480 ডিগ্রি। সাপোজ হতেই পারে। সেম ফেজ তো নয়, সেম ফেজ নয় তো। কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে? হ্যাঁ, এখানে একটা ডিফারেন্স আছে ফাই। অবশ্যই এ কম ডিস্টেন্স ট্রাভেল করেছে, এর ডেল্টা এক্স ধর 7, এর ডেল্টা এক্স ধর 12,
তাহলে ডেল্টা ফাই হয়তো পাল্টাবে। তাহলে এর সাথে ফাই অ্যাড করে 360 পেলাম, ধরলাম এর সাথে ফাই অ্যাড করে 480, দুজনেই ডিফারেন্স ক্যালকুলেট করে এরটা এত পেয়েছি, এরটা এত পেয়েছি। আগে থেকে এটুকু ক্লিয়ার হয়েছে। তার মানে দুজন সেম ফেজে তো মিলছে না, মিলছে না, এটুকু পরিষ্কার। ওকে, তার মানে এর ফেজ এর থেকে 120 বেশি, রাইট? তার মানে যদি আমি একে আর একটা অন্য জায়গায় ভাবি, সাপোজ আমি একে যদি এখান থেকে আর একটু দূরে সরিয়ে এনে, সাপোজ আমি একে এরকম একটা জায়গায় ভাবলাম, ভাবতে পারি, তারপরে আমি এখান থেকে একে সরিয়ে এনে এরকম একটা জায়গায় ভাবতে পারি। হতেই তো পারে যে এখানে এর যা ফেজ চেঞ্জ হলো, সাপোজ এটা হলো সাইন অফ 720 ডিগ্রি, হতে পারে না? হতে পারে, এইটা সাইন অফ 720 ডিগ্রি। হ্যাঁ, এস সবুজটা হচ্ছে S2, হতে পারে। আবার S1টা তো হতে পারে যে সাইন অফ 360 ডিগ্রি। আচ্ছা বলতো, এবার কি ওরা সেম ফেজে আছে না আলাদা ফেজে আছে? ফেজ ডিফারেন্স আলাদা, বাট দে আর ইন দ্য সেম ফেজ। 0-তে যা হয় 360-তেও তাই হয়, 720-তেও তাই হয়, কারণ দে আর রিপিটিং ফেজেস। কথা ক্লিয়ার হয়েছে? তার মানে যখন আমি ওকে মাঝ রাস্তায় কোথাও একটা আটকাবো, দে ক্যান বি ইন সেম ফেজ অর দে মে নট বি ইন সেম ফেজ, দুটোই হতে পারে। সেম ফেজেও থাকতে পারে, সেম ফেজে নাও থাকতে পারে। যেমন এই ক্ষেত্রে সেম ফেজে নেই, এই ক্ষেত্রে সেম ফেজে আছে। হ্যাঁ, ফেজ ডিফারেন্সটা 360 ডিফারেন্স না, ধর 720, সাইন 720 মানে কি? সাইন 720 মানে তুই এখান থেকে শুরু করলি, এই 360 ঘুরে এলি, আবার সেন্টারটি ঘুরে এলি, এক জায়গাতে এলি না? এক জায়গাতে এলি তো। আর যদি 480 হয়, 480 মানে কি? তুই 360 ঘুরে এলি, দিয়ে আবার 120 ঘুরছিস, তার মানে এইটা হচ্ছে তোর ফেজ। এই ক্ষেত্রে এইটা হচ্ছে তোর ফেজ, আর এই ক্ষেত্রে দুটো ফেজই এই জায়গায় আছে, রাইট? কনসেপ্ট কি ক্লিয়ার হয়েছে? তার মানে মাঝ রাস্তায় এমন একটা জায়গা থাকতে পারে যেখানে হয়তো দুটো ফেজই সেম হলো, তার ভ্যালু আলাদা হতে পারে, বাট আলটিমেটলি সাইন অফ দ্য সেম ফেজ হয়ে গেল। বোঝা গেছে? 360 720, বাট আলটিমেটলি সাইন করলে 0। কনসেপ্ট ক্লিয়ার হয়েছে? ওকে। আবার এরকমও হতে পারে যে দুটোর ক্ষেত্রে সেম হলো না, দুটোর ক্ষেত্রে আলাদা হয়ে গেল, রাইট? বলছি এখানে যতই সাইন ফেজটা একই, কিন্তু ওদের যে ডেল্টা এক্স ওটা তো আলাদা, তাহলে ফেজ একটু এরকম ভাব, এর বলি ভাব একটুখানি, ভাবনাটা কর। মনে কর আমার একটা দড়ি আছে, কি আছে? দড়িতে 4টে করে দাগ আছে, লাল, নীল, হলুদ, সবুজ। ওকে, এটা রিপিট করছে। কি করছে? এটা রিপিট করছে। তাহলে লাল, নীল, হলুদ, সবুজ, লাল, নীল, হলুদ, সবুজ, লাল, নীল, হলুদ, সবুজ, ইকুয়াল ডিস্টেন্সে রয়েছে। আছে? কোনো সমস্যা আছে? আমি এখান থেকে একটা দড়ি ফেলে দিয়েছি, দড়িটা আমার এখানে গিয়ে মিট করেছে তো? কথা নয়, দড়িটা আমার এখানে মিট করেছে। এই দড়িতেও তো রয়েছে সেম জিনিস, লাল, নীল, হলুদ, সবুজ, লাল, নীল, হলুদ, সবুজ, সবুজ সবুজ ম্যাচ করে গেল। তাহলে এটাই যখন মেলালাম, কি দেখলাম? সবুজ সবুজ ম্যাচ করে গেছে। এখানে কতটুকু লেন্থ ট্রাভেল করেছে? এখানে ট্রাভেল করেছে 1 2 3 4 5 6 7 8, 8 ইকুয়াল লেন্থ ট্রাভেল করেছে। এখানে কতটুকু ট্রাভেল করেছে? 1 2 3 4 ইকুয়াল লেন্থ ট্রাভেল করেছে। ফেজ সেম না, ফেজ সেম, বাট ফেজের ভ্যালু সেম না। সাইন অফ দ্য ফেজ কি? সেম। বোঝা গেল যে আমি সেম ট্রাভেল করেছি তা তো নয়, আমি এটাই বেশি করেছি, এটাই কম করেছি, বাট আলটিমেটলি এটা তো এসে মিলছি, এটা তো এসেই মিলছি। তাহলে এসে মিলে গেল। হাউ অ্যাবাউট আমি জাস্ট গল্পটা এরকম করে দিলাম যে এরকম না করে এটাকে আরেকটু কাট করে দিয়েছি। কি করেছি? আরেকটু কাট করে দিয়েছি, করে দিতে পারি। তাহলে তখন গল্পটা কি হয়ে গেল? এল এন এইচ এস, এল এন এইচ এস, এল এন, মিললো না। তার মানে দেখ, এটার ক্ষেত্রে ডিস্টেন্স আরেকটু বেশি ট্রাভেল করেছে। এখানে কত ইউনিট ট্রাভেল করেছে? 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7। তাহলে এখানে ট্রাভেল করেছে নেক্সট কেসে 7 ইউনিট, এখানে ট্রাভেল করেছে 10 ইউনিট। মিললো না। এই জিনিসটা বুঝতে হবে। কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে? তাহলে সেম ফেজে থাকা মানে সাইনটা কনভার্ট করার পরে সেম ফেজে আছে। সেম ফেজে থাকা মানে সেম অ্যাঙ্গেলে নয়। আমি এসে মিল খেলো মানে কনস্ট্রাকটিভ, হয়তো দেখা গেল যে এইচ আর এনে মিল খেলো মানে ডিস্ট্রাকটিভ।
বুঝতে পেরেছিস কথাটা? এলে এলে মিল খেলো মানে কনস্ট্রাকটিভ। সেম ফেজে যখন মিল খাবে, একটু দাঁড়িয়ে যা, তখন হবে কনস্ট্রাকটিভ। ডিফারেন্ট ফেজে যখন মিল খাবে তখন হবে ডিস্ট্রাকটিভ। আগে দেখো ফান্ডামেন্টালসটা ক্লিয়ার হয়েছে কিনা। দিস ইজ দি ফান্ডামেন্টাল অফ ইন্টারফারেন্স। তার মানে আমাদের যে কোনো কিছু হতে পারে, কনস্ট্রাকটিভও হতে পারে, ডিস্ট্রাকটিভও হতে পারে, মাঝামাঝি হতে। এই যে যখন আওয়াজটা বেশি হয়ে আসতে শোনাচ্ছে, ওয়াও ওয়াও, একবারে এরকম হচ্ছে না, শার্প পড়ছে না কিন্তু। দেখ একটা জায়গায় গিয়ে বাড়ছে কমছে, বাড়ছে কমছে, বাড়ছে কমছে, রাইট? শার্প ফল আছে না, কিন্তু এক জায়গায় ডেড এন্ড আছে। বোঝা গেল কথাটা? বোঝা গেল কথাটা? আচ্ছা, এইটুকু আমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। এবার আসি আমরা এইটাকে নিয়ে এর নিউমেরিক্যালটা কিভাবে করব। ইন্টারফারেন্স কাকে বলে এই ধারণাটা আমাদের ক্লিয়ার হয়ে গেছে। দেখো আমি তো দুটো ওয়েভ নিয়েছিলাম। ওয়েভ মানে কি? ওয়েভ একটা পার্টিকেলের একটা জায়গাতে ডিসপ্লেসমেন্ট করায়। তার মানে ধরো আমার প্রথম ওয়েভটা যদি y1 ইকুয়ালস টু a1 সাইন অফ ওমেগা টি মাইনাস কে এক্স হয়, y1টা কি? y1টা হচ্ছে কোনো একটা জায়গায় যে পার্টিকেলটা আছে তার ডিসপ্লেসমেন্ট হচ্ছে y1। y1 কি? কোনো একটা জায়গায় পার্টিকেলের ডিসপ্লেসমেন্ট। y2 কি? তাহলে তো সেই জায়গা দিয়ে গেলে সেইখানে তো y2 একটা পার্টিকেলের চেঞ্জ করতে চাইবে। ভালো করে বোঝ, ভালো করে বোঝ। তোরা পাঁচটা পাঁচটা করে বন্ধু দাঁড়িয়ে আছিস, তোর এরকম করে হাত দোলাচ্ছিস, ওকে, যাতে হাতের একটা ভাইব্রেশন ফলো করে। তুই এদিক দিয়ে নাড়ালি, ওপাশে একটা বন্ধু ওদিক দিয়ে নাড়ালো, মাঝখানের মেয়েটার কী হবে? তাহলে মাঝখানের মেয়েটার উপরে দুদিক দিয়েই তো একটা এফেক্ট কাজ করছে। ডান দিকের মেয়েটাও চাইছে মেয়েটাকে নাড়িয়ে দিই, বাঁ দিকের মেয়েটাও চাইছে নাড়িয়ে দিই। এবার মনে কর, ভালো করে বুঝবি, ভেরি ইম্পর্টেন্ট, যে এইখানে মেয়েটা রয়েছে, মেয়েটার হাতটা, ওকে, বাঁ দিকের মেয়েটা যে আছে সে হয়তো হাতটা সামনের দিকে মুভমেন্ট দিয়েছে, এপাশের মেয়েটা সেও হয়তো সামনের দিকে মুভমেন্ট দিয়েছে। দুজনেই কি করেছে? কোন দিকে মুভমেন্ট দিয়েছে? সামনের দিকে। তাহলে মেয়েটা অবভিয়াসলি হাতটা সামনের দিকে এগিয়ে যাবে। এই মেয়েটা যদি সামনের দিকে মুভমেন্ট দেয়, এই মেয়েটা যদি পেছন দিকে মুভমেন্ট দেয়, কি হবে? এরকম হয়ে যাবে, রাইট? জিনিসটা বুঝবে কি বলছি, ইটস ভেরি ইম্পর্টেন্ট। তার মানে মেয়েটার মুভমেন্ট কেমন হবে হাতের উইল ডিপেন্ড অন দ্য এফেক্ট অফ বোথ অফ দি পার্সন নিয়ার বাই। এই পাশের ছেলেটা ডান দিকে ধাক্কা দিল, মেয়েটা কী করবে? ডান দিকে যাবে। মেয়েদের ধাক্কা দেবে না, ছেলেদের ধাক্কা দেবে। এবার ছেলেটা ছেলেকে দেয়, মেয়েদের ধাক্কা দেওয়া আইনত অপরাধ, বলবে স্যার বাজে জিনিস শেখাচ্ছে। তা ছেলেটা ছেলেদেরকে ধাক্কা দিল, ঠিক আছে, কী হবে? এরকম। এপাশ থেকে একটা ছেলে ধাক্কা দিল, কী হবে? এরকম, রাইট? দুজন একসাথে ধাক্কা দিলে কী হয়? রাইট? বোঝা গেল? বাবা, ওটা মানুষের হাত, ঠিক আছে, হাতিতে এসে পা দিয়ে লাথি মারছে না, চিপটে যাবে। আশ্চর্য একটা লজিক, চিপটে যাবে। না, ডেমো দিতে পারবো না, উঠে পড়, ঢুকে পড়, ঠিক আছে। তার মানে এখান থেকে আমরা কি বলতে পারছি? এখান থেকে এই জিনিসটা বলতে পারছি যে তাহলে এপাশ থেকে যখন একটা পুশ দিচ্ছে, পুশটা কার উপরে কাজ করছে? যে এলিমেন্টটা রয়েছে তার উপরে, যে পার্টিকেলটা রয়েছে তার উপরে। এপাশ থেকেও যদি একটা পুশ দেয়, পুশটা কার উপরে কাজ করছে? যে পার্টিকেলটা রয়েছে তার উপরে। তাহলে এপাশের পার্টিকেলটা এদিকে দিচ্ছে, এপাশের পার্টিকেলটা এদিকে দিচ্ছে, আলটিমেটলি কী হবে? সে এক জায়গাতে দাঁড়িয়ে যাবে, রাইট? এবার মনে কর দুটো পার্টিকেলই এদিকে, এটা আনছে এটা ঠেলছে, কী হবে? এটা আনছে এটা ঠেলছে, কী হবে? রাইট? আর ওকে ঠেলিস না, হ্যাঁ, ও বেচারা শুনছে। এই দেখো, তোকে ট্রান্সফার করে দিতে বলেছে কেউ? আচ্ছা, এই দেখ, আমাদের ইন্টারফারেন্স না, লাইট অ্যাকচুয়ালি এর মতোই দেখতে হবে। কোনো জায়গায় লাল হলুদ, কোনো জায়গায় কালো, কোনো জায়গায় হলুদ, কোনো জায়গায় কালো, ঠিক আছে? এর তোর মতো দেখতে হবে। তোর হচ্ছে ইন্টারফারেন্স আজকে পড়ি বলে এরমভাবে এসছিস। চলো, তাহলে এইটুকু আমাদের বোঝা গেল, এইটুকু আমাদের ক্লিয়ার হয়েছে। তার মানে এখানে যদি কোনো একটা পার্টিকেল থাকে, বি ভেরি ক্লিয়ার অ্যাবাউট দ্যাট, পার্টিকেল তো একটাই। এপাশ থেকে যে এনার্জিটা দিল, সে কি চাইছে? পার্টিকেলটা কোনো একটা সময় সে যদি টোটাল এতটা অ্যাম্পলিটিউড নিয়ে ভাইব্রেট করতে পারে, এ চাইছে পার্টিকেলটা যে এনার্জি দিয়েছে এইটুকু যাবে ওইখানে। যে এখান থেকে এনার্জি দিয়েছে সে চাইছে পার্টিকেলটা তখন এইটুকু যাবে ওই টাইমে, ওই ডিসপ্লেসমেন্টে। নীলটা কি বলছে? না, হবে না, আমি এরকম এনার্জি দিয়েছি, তাহলে আমারটা কি হবে? এইটুকু যাবে, আলটিমেটলি যাবে কতটুকু? ভালো করে বোঝো, এইখান থেকে এইটুকু হচ্ছে সাপোজ +5, এইখান থেকে এইটুকু হচ্ছে সাপোজ -2, ও যাবে কোথায় আর কোন দিকে? +3। তার মানে আমি কি করলাম? আমি ওকে দেখলাম ও আলটিমেটলি +3-তে গেল।
তাই না? আলটিমেটলি কত গেল? +3-তে। তো +5-কে যদি আমি y1 বলি, -2-কে যদি y2 বলি, তাহলে ও গেল কি y ইকুয়ালস টু কি y1 প্লাস y2 মাইনাস না, y1 ইজ নেগেটিভ, y2 ইজ নেগেটিভ, তাহলে কি হলো y1 প্লাস y2। তাহলে কোনো একটা পয়েন্টে কোনো একটা পার্টিকেলের ডিসপ্লেসমেন্ট কি হবে, উইল বি দি সাম অফ দি রিলেটিভ উইল বি দি সাম অফ দি ডিসপ্লেসমেন্টস অফ ইন্ডিভিজুয়াল পার্টিকেল। বোঝা গেল? আর যেহেতু ও একই দিকে দুজনে যাচ্ছে, তাহলে ভেক্টর সাম করাও যায় আর স্কেলার সাম করাও তাই। কোনো ডিফারেন্স আছে? একদম পরিষ্কার হয়েছে? কোনো ডাউট আছে? তার মানে যদি এখানে কোনো একটা পার্টিকেল থাকে, জাস্ট তার সাম করে দিলেই হয়ে গেল। এবার ব্যাপারটা ওয়েভ দিয়ে ভাবো। ওয়েভ দিয়ে y1-কে আমরা বলেছিলাম a1 সাইন অফ ওমেগা টি মাইনাস কে এক্স, মনে পড়ছে? ওয়েভ দিয়ে y2-কে বলেছিলাম a2 সাইন অফ ওমেগা টি মাইনাস কে এক্স প্লাস 5, মনে পড়ছে? রাইট? তার মানে এই দুটোর যদি আমি সিম্পল সাম করে দিই, তাহলে এদের রেজাল্টেন্ট পেয়ে যাব। ওকে সুমিত, ক্যালকুলেশনটা পারি কি দেখবি? ওকে তুই চলে যা, বাকিটা দেখো। তাহলে এখান থেকে কি লিখতে পারি, যে আমার দুটো পার্টিকেল আছে, y ইকুয়ালস টু y1 ইকুয়ালস টু a1 সাইন ওমেগা টি মাইনাস কে এক্স, y2 ইকুয়ালস টু a2 সাইন ওমেগা টি মাইনাস কে এক্স প্লাস অফ 5 বলতে পারি। আচ্ছা আমি না একটু ইচ্ছা করে একটা ভাগ করে নিচ্ছি। কিরম ভাগ? এইটাকে ধরছি জেড আর ওটাকে ধরছি 5। তাহলে এটাকে লিখতে পারি যে ইকুয়ালস টু a1 সাইন অফ জেড প্লাস 5 লিখতে পারি। দেখো একটু দাঁড়িয়ে যা। এটাকে লিখতে পারি a2, এটাকে লিখতে পারি a2 সাইন অফ জেড প্লাস 5। দেখো লিখতে পারি, ক্লিয়ার? তাহলে আমি যদি y1 প্লাস y2 করি, y1 প্লাস y2 করি, তাহলে কি লিখবো? a1 সাইন জেড প্লাস a2 সাইন জেড প্লাস 5, ক্লিয়ার? তার মানে এখান থেকে লিখতে পারি এটাকে সিম্পলি a1 সাইন জেড প্লাস a2 সাইন এ কস বি প্লাস কস এ সাইন বি, আমরা তো জানি এটা। তাহলে সাইন জেড কস 5 প্লাস a2 কস জেড সাইন 5। দেখো না বুঝতে পারলে বলবে, ক্লিয়ার? না বোঝার কিছুই নেই। সাইন জেডগুলোকে এক জায়গায় আনবো, কস জেডগুলোকে এক জায়গায় আনবো, অর্ডার। তাহলে লিখতে পারি a1, দেখো সাইন জেডের আগে এখানে আছে a1, এখানে কি আছে a2 cos 5, তাই আছে না? তাহলে এখানে লিখতে পারি a1 প্লাস a2 cos 5 sin z প্লাস a2 sin 5 cos z। লিখতে পারি a1 প্লাস a2 cos 5 sin z প্লাস a2 sin 5 cos z। ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা আমি একটা কায়দা করব। কি করব কায়দাটা, যে ফার্স্ট যে পার্টটা আছে, এই ফার্স্ট পার্টটাকে সাইন আছে তো এখানে, তাহলে এটাকে ধরবো কস। সাইন থাকলে কি ধরবো? কস। এটা সাইন ধরেও করা যায়, একই ভ্যালু আসবে, কিন্তু সাইন থাকলে কি ধরবো? কস। এটার নাম ধরছি সাপোজ এ কস অফ থিটা, এইটার নাম ধরছি এ সাইন অফ থিটা। প্রশ্ন হচ্ছে স্যার তুমি এইটাকে ধরলে জেডটাকে নিলে না কেন? কেন তুমি জেড নিলে না? কেন জেড নিলে না? কারোর মনে প্রশ্ন, কেন জেড নিলে না? অশ্বিনী কেন জেড নিলে না? কারোর মনে প্রশ্ন, কেন জেড নিলে না? কারণ জেডটা তো তুমি ধরেছিলে। ধরেছি বলে নেবো না, নিতেই পারি জেড, কিন্তু জেড কেন নিলাম না? হ্যাঁ না জেড কেন নিলাম না, আমার প্রশ্ন উত্তর দে, জেড কেন নিলাম না? জেড ভেরিয়েবল কার? তাহলে জেড এর মধ্যে কে কে আছে? টি আর এক্স আছে, রাইট? কে কে আছে? হ্যাঁ জেড এর মধ্যে কে কে আছে? টি আর এক্স আছে। তাহলে টি ভেরিয়েবল, এক্স ভেরিয়েবল, ফাই কি কোনো একটা জায়গার কনস্ট্যান্ট ফেজ, রাইট? ফাই কি তাহলে ভেরিয়েবল? ভালো করে বুঝবি, খুব ভালো করে বুঝবি। সাপোজ এই সোর্স থেকে একটা সাউন্ড প্রডিউস হয়েছে, এই সোর্স থেকে একটা সাউন্ড প্রডিউস হয়েছে, সাউন্ড তো প্রডিউস হতেই আছে, সাউন্ড তো প্রডিউস হতেই আছে। এখান থেকে এর ফেজ ডিফারেন্স হচ্ছে 30 ডিগ্রি, ফেজ ডিফারেন্স 30 ডিগ্রি। তো যদি S1 থেকে যেটা আসবে সেটা যদি 300 হয়, তাহলে এটা কি হবে? 330 হবে না? এটা যদি 400 হয় তাহলে এটা কি হবে? 430 হবে না?
তাহলে কনস্ট্যান্ট কত ফেজের ডিফারেন্স আছে? 30 ডিগ্রি ফেজের ডিফারেন্স। ওইটাই তো ফাই, তাহলে ওই ডিফারেন্সটা তো কনস্ট্যান্ট। কিন্তু ওমেগা টি মাইনাস কে এক্স কি কনস্ট্যান্ট? না। ফাইটা কনস্ট্যান্ট, ওমেগা টি মাইনাস কে এক্স কনস্ট্যান্ট না। ওকে, ওমেগা টি মাইনাস কে এক্স কিন্তু কনস্ট্যান্ট নয়। দরজাটা দিয়ে দিত। ওমেগা টি মাইনাস কে এক্স কিন্তু কনস্ট্যান্ট নয়। তার মানে এইটাকে যদি ধরি তাহলে এটাকে লিখতে পারি যে এ সাইন জেড কস থিটা প্লাস এ কস জেড সাইন থিটা। কী করলাম? এটাকে কমন নিলাম, লিখতে পারি এটাকে সাইন এ প্লাস বি, লিখতে পারি সাইন এ প্লাস বি। দেখ যদি তাই লিখি তাহলে এটাকে লিখতে পারি এ সাইন অফ জেডের জায়গায় ওমেগা টি মাইনাস কে এক্স প্লাস থিটা। আগে দেখো ঠিক এইটুকু জিনিস তোমরা বুঝতে পেরেছো কিনা, ক্লিয়ার হয়েছে? হ্যাঁ বল। আমি ধরলাম। এবার তোর মনে হতে পারে স্যার তুমি তো এটা ধরলে, কিন্তু আমি তো এর ভ্যালু তাহলে কি হবে, থিটার ভ্যালু তাহলে কি হবে? প্রশ্ন আসছে তো, তুমি এরকম দুম করে একটা আরবিট্রারি জিনিস ধরে নিলে আমরা করবো কি করে? আমরা এর ভ্যালু জানি না, আমরা থিটার ভ্যালু জানি না, আমরা তো কিছুই জানি না, কিছুই বুঝতে পারছি না। চলো আমরা ধীরে ধীরে ওই সলিউশনটায় যাই। লিখে নেব a1 প্লাস a2 cos phi হচ্ছে a cos থিটা, a1 প্লাস a2 cos phi ইকুয়ালস টু a cos থিটা। দেখো তাহলে a cos থিটা ইকুয়ালস টু a1 প্লাস a2 cos phi, রাইট? আচ্ছা a sin থিটা কি প্রত্যেকে বলো? a sin থিটা কি? না না, a2 sin phi, a sin phi হচ্ছে a2 sin phi, রাইট? আচ্ছা আমি একটা কাজ করলাম, আমি কি করতে পারি যে এইটাকে এটাকে 2 নম্বর দিলাম, এটাকে 1 নম্বর দিলাম, দিয়ে লিখলাম 2 ডিভাইড বাই 1, 2 ডিভাইড বাই 1 কি হয়? a sin থিটা বাই a cos থিটা, রাইট? তাহলে এটাকে লিখতে পারি a2 sin phi বাই a1 প্লাস a2 cos phi, লিখতে পারি। আচ্ছা এখান থেকে a কেটে যায়, sin থিটা বাই tan থিটা, cos থিটা কি হয়? tan থিটা, তার মানে এটা tan থিটা, রাইট? তাহলে এখান থেকে লিখতে পারি থিটা ইকুয়ালস টু tan ইনভার্স a2 sin phi বাই a1 প্লাস a2 cos phi, লিখতে পারি। সপ্তশী ক্লিয়ার হয়েছে এবার? তাহলে যে কনস্ট্যান্টটা আমরা আরবিট্রারি ধরলাম সেই কনস্ট্যান্টের একটা ভ্যালু পাচ্ছি, তাহলে থিটা কি হবে তার ভ্যালু একটা পাচ্ছি। গুড, এটা একটা জিনিস পেলাম। নেক্সট দেখো আমরা আরেকটা চমৎকার জিনিস করতে পারি। কি করতে পারি? যে আমরা এই দুটোকে স্কোয়ার করে দেবো, 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার। কি করব? 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার। তাহলে 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার কি হয় বলতো? a স্কোয়ার cos স্কোয়ার থিটা প্লাস a স্কোয়ার sin স্কোয়ার থিটা, তাই না? তার মানে a স্কোয়ার cos স্কোয়ার থিটা প্লাস a স্কোয়ার sin স্কোয়ার থিটা, তাই তো? আচ্ছা a স্কোয়ার cos স্কোয়ার থিটা প্লাস a স্কোয়ার sin স্কোয়ার থিটা কি হয়? a স্কোয়ার, সিম্পলি a স্কোয়ার, কারণ sin স্কোয়ার থিটা প্লাস cos স্কোয়ার থিটা হয়ে যায় 1। গুড, তাহলে এটাকে স্কোয়ার করলে কি পাই? নিশ্চয়ই এইটার স্কোয়ার প্লাস এইটার স্কোয়ার। তার মানে a1 প্লাস a2 cos phi তার স্কোয়ার প্লাস a2 sin phi তার স্কোয়ার, রাইট? কোন মিস্টেক আছে এখানে? গুড, স্কোয়ার করে দেবো a1 স্কোয়ার a2 স্কোয়ার cos স্কোয়ার phi 2a1 a2 cos phi a2 স্কোয়ার sin স্কোয়ার phi, রাইট? a2 স্কোয়ার cos স্কোয়ার phi প্লাস a2 স্কোয়ার sin স্কোয়ার phi কি হয়? a2 স্কোয়ার cos স্কোয়ার phi প্লাস a2 স্কোয়ার sin স্কোয়ার phi কি হয়? a2 স্কোয়ার কমন, a2 স্কোয়ার। গুড, তাহলে এখান থেকে লিখতে পারি a1 স্কোয়ার। এই দুটো থেকে এইটা আর এটা থেকে লিখতে পারি প্লাস a2 স্কোয়ার, লিখতে পারি। কারো কনফিউশন আছে এখানে? লিখতে পারি প্লাস এখান থেকে লিখছি টুয়াইস অফ a1 a2 cos অফ phi। পরিষ্কার হয়েছে? ক্লিয়ার? এটা কি? এটা তো a স্কোয়ার, তাই না? a কি? হোয়াট ইজ a হচ্ছে তার অ্যাম্পলিটিউড। আমার এক্সপ্রেশন কি ছিল? এক্সপ্রেশন ছিল যে
আচ্ছা এটা লিখে নিই আগে, a1 স্কোয়ার প্লাস a2 স্কোয়ার প্লাস 2a1 a2 cos অফ ফাই। আমার এক্সপ্রেশনটা কী ছিল? এক্সপ্রেশনটা মনে করে দেখো প্রত্যেকে, আমার এক্সপ্রেশনটা এরকম ছিল, y ইকুয়ালস টু ক্যাপিটাল A সাইন অফ ওমেগা টি মাইনাস কে এক্স প্লাস থিটা, তাই ছিল না? তাহলে এই এক্সপ্রেশনের অ্যামপ্লিটিউড কে? এ। কিন্তু একটা জিনিস বলো, এ তো আমার অ্যামপ্লিটিউড, এ কি কনস্ট্যান্ট? এ ইজ ডিপেন্ডেন্ট অন ফাই। তাহলে যে জায়গায় যেমন ফাই হবে এর ভ্যালু সেই জায়গায় ঠিক তেমনভাবেই ডিপেন্ড করবে। ইজ দ্যাট ক্লিয়ার? যে জায়গায় যেমন ফাই হবে এর ভ্যালু সেই ফাই হিসেবেই ডিপেন্ড করবে। কনসেপ্ট ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, কোনটা কনস্ট্যান্ট না বল? এখানে দেখাচ্ছে অ্যামপ্লিটিউডটা কনস্ট্যান্ট না। কোন অ্যামপ্লিটিউডটা কনস্ট্যান্ট না? রিজাল্ট্যান্ট অ্যামপ্লিটিউডটা কনস্ট্যান্ট না, ইন্ডিভিজুয়াল অ্যামপ্লিটিউড নয়, রেজাল্ট্যান্ট অ্যামপ্লিটিউড। এখান থেকে একটা ওয়েভ আসছে, এখান থেকে একটা ওয়েভ আসছে, দুটো ওয়েভ একটা জায়গায় এসে পড়লো, তাহলে এদেরও তো একটা মুভমেন্ট হবে। এবার এই মুভমেন্টে যে অ্যামপ্লিটিউডটা হবে ওটা কোনো একটা পয়েন্টে সেই জায়গার ফাইয়ের উপর ডিপেন্ড করবে। ওখান থেকে একটু সরে গেলে ফাই পাল্টে গেল, তাহলে ওখানে অ্যামপ্লিটিউড আলাদা হবে। আর একটু সরে গেলাম ফাই পাল্টে গেল, ওখানে অ্যামপ্লিটিউড আলাদা হবে। যদি এমন হয় যে কস ফাইয়ের ভ্যালুটা -1 হয়, তাহলে এখানে অ্যামপ্লিটিউড কত হবে? a1 মাইনাস a2। যদি কস ফাইয়ের ভ্যালুটা +1 হয়, অ্যামপ্লিটিউড কত হবে? a1 প্লাস a2। তাহলে কোনো জায়গায় অ্যামপ্লিটিউড কমে যাবে, কোনো জায়গায় অ্যামপ্লিটিউড বেড়ে যাবে। অ্যামপ্লিটিউড বেড়ে যাওয়া মানে লাউডনেস তার স্কোয়ার হিসেবে প্রপোর্শনাল, লাউডনেসও বেড়ে যাবে। ইজ দি কনসেপ্ট ক্লিয়ার? কোনো প্রবলেম আছে? একদম পরিষ্কার? আজকে এটুকুই থাকলো, পরের দিন এখান থেকে শুরু করব।